হ্যালো জনগণ, আমাদের বাসার সামনে বিশাল একটা কক্সবাজার চলে এসছে। তো সবাই আমাদের জন্য চিড়া আর মুড়ি রেডি রাখিও, মনে হয় কিছুক্ষণ পরে আমাদেরকে ছাদের উপরে থাকা লাগতে পারে, যে হারে পানি বাড়তেছে। তো এই কক্সবাজার মাছ ধরার জন্য আমি রেডিমেডি হইলাম। তো ঘরের সামনে এত ফাইন এক কক্সবাজার, যদি জাল না মারি কেমনে হয়? তো জাল মারি বেলে যাইয়ে আরো কন্ডে উড়ে নিতে। তো মাছটা ছিল বিশাল, এটা আসলে ওই যে ক্যামেরার ফ্রেমের তে আড়ে না, তো ইলে মাছ ইয়েতে এনে আবার সমস্যা আছে।